মহিবুল্লাহ ভাই, ফজরের নামাজের সময় হয়েছে, দয়া করে উঠে নামাজ আদায় করুন। মহিবুল্লাহ ভাই, ফজরের নামাজের সময় হয়েছে, দয়া করে উঠে নামাজ আদায় করুন। ঠিক মহিবুল্লাহ ভাই, এইভাবে আপনি ফজরের চাইলে নামাজের সময় আপনার হয়েছে, ফোনে দয়া নিজের করে নাম উঠে দিয়ে নামাজ আদায় করুন। অ্যালার্ম টোন তৈরি করতে পারবেন খুব সহজেই। আজকের ভিডিওতে আমি এইভাবে অ্যালার্ম টোন কীভাবে তৈরি করতে হয় সেই প্রসেসটি A to Z দেখাবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আপনারা চাইলে আপনি যদি কোথাও যেতে চান, জরুরি কোনো মিটিংয়ে প্রতিদিন যেতে চান, সেই টাইমে নিয়ে একটি অ্যালার্ম টোন তৈরি করতে পারেন। তো আমি দেখিয়ে দেব, জাস্ট আপনারা যেইভাবে চান সেইভাবে আপনার মন মতো করে অ্যালার্ম টোন তৈরি করতে পারবেন। তো চলুন মোবাইলের স্ক্রিনে গিয়ে দেখাই। আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনার নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করতে হলে প্রথমে আপনাদের প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করে নিতে হবে। তো আপনারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে এখানে আপনারা সার্চ বারে ক্লিক করে সার্চ করে নেবেন T2S লিখে সার্চ করলে আপনাদের প্রথমে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটিকে আপনাদের ইনস্টল করে নিতে হবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পরে আপনারা আপনাদের মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবেন। আসার পরে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ইন্টারফেসটি এরকম শো হবে। এখানে আমি অলরেডি একটা লেখা রেখে দিয়েছি, তো আমি এই লেখাটিকে প্রথমে মুছে দিই। তো আপনাদের ক্ষেত্রে এখানে লেখাগুলো থাকবে না, আপনারা এইভাবে লিখে নেবেন। তো এইভাবে করে আপনারা লেখাটিকে সম্পূর্ণ লিখে নেবেন। তো আপনারা আমি এখানে দেখতে পাচ্ছেন মহিবুল্লাহ ভাই ফজরের নামাজের সময় হয়েছে, দয়া করে উঠে নামাজ আদায় করুন, এই পর্যন্ত লিখেছি। তারপরে একটি মাঝে স্পেস ব্যবহার করেছি, তারপরে পুনরায় ওই লেখাটিকে রিপিট করেছি। তো আপনারা কি করবেন, রিংটোনটি বড় করার জন্য লেখাটির মাঝে একটি স্পেস দিয়ে সেই লেখাটিকে পুনরায় আবার লিখে নেবেন। তো এইভাবে আপনারা যত বাড়াবেন তত আপনার রিংটোনটি বড় হবে। তো এইভাবে লেখার পরে আপনারা এখানে নিচে একটি অপশন পাবেন সেটিংসের, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বাংলা প্রথমে অটোমেটিক সিলেক্ট করা থাকবে। যদি আপনার না থাকে আপনারা এখানে ক্লিক করে আপনাদের ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নেবেন। তো আপনারা যদি ইংলিশে তৈরি করতে চাচ্ছেন তাহলে আপনারা ইংলিশ লেখাটি লেখার পরে এখানে ইংলিশ সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে বাংলা লেখা লিখেছি, আমি বাংলা সিলেক্ট করে নিলাম। এবার তার নিচে একটি অপশন পাবেন, এখানে সিলেক্ট করা রয়েছে ইন্ডিয়া অন। তো আপনারা যদি মেয়ে কণ্ঠে বলাতে চান আপনারা এখান থেকে ইন্ডিয়া ওয়ান সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে ছেলে কণ্ঠে বলাতে চাই, তাই আমি এখানে বাংলাদেশে টু সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমি ব্যাক বাটন দিয়ে বেরিয়ে আসলাম। এবার আমার রিংটোনটি কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, আমি আপনাদেরকে প্লে করে শুনাই দেখাইতেছি। মহিবুল্লাহ ভাই, ফজরের নামাজের সময় হয়েছে, দয়া করে উঠে নামাজ আদায় করুন। মহিবুল্লাহ ভাই, ফজরের নামাজের সময় হয়েছে, দয়া করে উঠে নামাজ আদায় করুন। মহিবুল্লাহ ভাই, ফজরের নামাজের সময় হয়েছে, দয়া করে উঠে নামাজ আদায় করুন। তো দেখতে পাচ্ছেন আমার রিংটোনটি কীরকম হয়েছে। আপনারা যদি চান এই রিংটোনটির ভয়েসটা একটু তাড়াতাড়ি বলাবেন, তাহলে আপনারা এখানে সেটিংসে এখানে স্পেস রেট এটি বাড়িয়ে কমিয়ে দিবেন। বাড়িয়ে দিলে বেশি স্পিডে বলবে এবং কমিয়ে দিলে অল্প স্পিডে বলবে। তো আমি যেমন আছে সেরকমই রেখে দিলাম, এটাই মিডিয়াম সাইজ। দেন আমি ব্যাক বাটন দিয়ে বেরিয়ে আসলাম। এবার এই রিংটোনটি আপনার ফোনে সেভ করার জন্য উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে দ্বিতীয় নাম্বার অপশনটির উপর ক্লিক করবেন, এক্সপোর্ট অ্যাজ অডিও ফাইল। এখানে ক্লিক করার পরে আপনার মেমোরি কার্ডে নিয়ে যাবে। এবার আপনারা নিচ থেকে একটি নাম দিয়ে দিবেন, এই রিংটোনটির একটি নাম দিয়ে দিবেন। আমি এখানে মহিবুল্লাহ এ দিয়ে দিলাম। দেন সেভের উপর ক্লিক করে দেবেন, তাহলে আপনার রিংটোনটি আপনার মেমোরি কার্ডে সেভ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সেভ সাকসেস। এবার আমি এখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে আমি যদি আমার মেমোরি কার্ডটি ওপেন করি, তাহলে এখানে প্রথমেই দেখতে পাবেন মুভিস নামের একটি অপশনে আপনার অডিওটি চলে আসছে। এখানে আমি দুটো ফাইল রেকর্ড করেছিলাম, তো আমরা যে দ্বিতীয় ফাইলটি রেকর্ড করেছি সেই ফাইলটি আমি আপনাদের প্লে করে শুনাই। মহিবুল্লাহ ভাই, ফজরের নামাজের সময় হয়েছে, দয়া করে উঠে নামাজ। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার রিংটোনটি কিন্তু এখন তৈরি হয়ে গেছে। এবার আপনারা এটিকে অ্যালার্মের মাধ্যমে কিভাবে আপনার মোবাইলে সেট করবেন, সেট করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের অ্যালার্ম অপশনে। তো অ্যালার্ম অপশনে আসার পর ইন্টারফেসটি এরকম শো হবে। প্লাস আইকনটির উপর ক্লিক করে দেবেন। প্লাস আইকনের উপর ক্লিক করার পরে আপনারা কোন টাইমে অ্যালার্ম সেট করতে চাচ্ছেন। তো আমি ফজরের টাইমে অ্যালার্মটি সেট করব। আমি এখান থেকে 4টা সিলেক্ট করে দিলাম। 4টা সিলেক্ট করার পরে এখানে আমি 4টা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে AM দিয়ে দেবো। AM মানে হলো সকাল।
আপনার রাত 12টার পর থেকে দুপুর 12টা পর্যন্ত AM এবং আপনার দিন 12টার পর থেকে রাত 12টার আগ পর্যন্ত হলো PM। তো আমি সকাল 4টায় অ্যালার্মটি সেট করব। দেন আমি এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করে দিলাম। এবার এখান থেকে আপনারা একটি অপশন পাবেন রিপিট, এখানে রিপিটের উপর ক্লিক করবেন। এবার এটিকে আপনারা এভরিডে করে দেবেন, আপনার প্রতিদিন এই অ্যালার্মটি 4টার সময় বাজবে। দেন এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পরে ইন্টারফেসটি এরকম শো হবে। এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিফল্ট নাম্বার একটি ঘন্টা আইকন দেওয়া রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে উপরে একটি অপশন পাবেন প্লাস, এখানে প্লাসের উপর ক্লিক করে দিবেন। আপনার মেমোরি কার্ডটি ওপেন হবে। এবার আপনারা এখান থেকে 3 ডটে ক্লিক করার পরে অডিওতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা আননোন মুভিজে ক্লিক করবেন। দেন আপনার রিংটোনটি কোথায় রয়েছে আপনারা খুঁজে বের করবেন। দেন রিংটোনটি সিলেক্ট করে দিবেন। এবার ওকে বাটনের উপর ক্লিক করবেন। আপনার রিংটোনটি এবার এই অ্যালার্মে অ্যাড হয়ে গেছে। এবার আমি প্রথমে যেইভাবে প্লে করে দেখাইছি ঠিক ওইভাবে আপনাকে ফজরের 4টার সময় আপনাকে ডাকবে আপনার ফোন। তো ফ্রেন্ডস, এইভাবে করে আপনারা আপনাদের নিজের নামে রিংটোন তৈরি করে আপনারা অ্যালার্মের মাধ্যমে সেট করতে পারেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আমার পরবর্তী এই ধরনের খুব সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।